بسم الله الرحمن الرحيم আল্লাহর কোরআন সুস্পষ্ট ভাষায় বিশ্বকে নেড়ে দিলেন খবরদার আমার নবীর মামলায় তোমরা যখন গুত্তাগুতি করবে নবী সাধারণ মানুষ নবী গুনেগা নবী মরা নবী বাপ দাদার মতো নবী ইলমায়ে গায়েব জানে না নবী পাওয়ারলেস নবী মাটি খবরদার খবরদার সব উত্তর একটা করে সুন্নি জনতার পক্ষে আমি আল্লাহ আছি সুবহানাল্লাহ সুন্নিদের পক্ষে আরো জোরে আল্লাহ আছেন নাই সুন্নি জনতার পক্ষে আমার মনি বাচ্চা বিশ্বকে টঙ্কা বাজাই দিলেন হুঁশিয়ার ছিল শব্দ আমরা সুন্নি জনতা যারা ভয়ের কোনো কারণ নাই বাতিল ফিরকার পক্ষে আমার মনি মওলা নাই আছে একটু কথা বলেন না দাঁড়িয়ে আছে না পাগড়ি আছে না নামাজ আছে না রোজা আছে না হজ জাকাত আছে না নবী আছেনি ও কেন কলমা কি দুটি কাবা কি আর একটি নবী কি আর একজন নামাজ আছে রোজা আছে কলম আছে হজ আছে জাকাত আছে কুফরে তাছে হাটুতে জড় আছে পিঠের মধ্যে চাড়ো আছে নবী আছে কিনা জিজ্ঞেস করলেন আছে নবী তার বাপ দাদার মতন জোর বলবেন না নাউজুবিল্লাহ নবী কার মতন বাপ দাদার মতন আর আল্লাহর কোরআন বলতে লাগলেন খবরদার নবী কেমনে কারো মতন হবে আমি তো পাক কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় এলান দিলাম মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়িন একটু জোর দিয়ে বলুন না সুবহানাল্লাহ বাবা গলার আওয়াজটা একটু ভেঙে ফেলতেছে একটু ঠিক মডিফাই করেন ঠিক আছে আল্লাহুম্মা মুহাম্মদ এফেক্ট ইকু কেস জয় জয় আল্লাহুম্মা সাল্লি مولانا محمد سيدنا قبر میں لہرائے تو حشر چشمے نور کے جلوہ فرما ہوگی جب تلک ات رسول اللہ کی اللہم وہ جہنم میں گیا جو ان سے مستغنی نہ ہوا وہ جہنم میں گیا جو ان سے مستغنی نہ ہوا اے خلیل اللہ جت رسول اللہ کی اللہم وعلا آلے تجھ سے اور جنت سے کیا مطلب ابھی دور ہو تجھ سے
aur jannat se kya matlab bhi dur ho hum rasoolullah ke jannat rasoolullah ki allahumma وَأَهْلِ سَيِّدِنَا اے جگت پشرت پشن مکرمت شفاعت ملکت اللہ قرآن بطلتت خبرتت شرب اکرت اٹھا غدر مخلوقات مدد کیوں شفاعت ملک ہمیں اللہ بنائی نہیں مالک یومی دیر کیا مطر مہدانر ایک مطر مالک آمی اللہ اچھا آواز دیبنے سبحان اللہ تب خبردار ملکیتر دائیت تو امر کچھے خلکتر دائیت تو امر کچھے کین تو بندور شفاعت کرر مالک شرب و اگر دنیا زمینر مدامی کاؤ کے دائیت تو بند کری نائی क्या एक नंबर शफात करीम हुकुम जे पावें एक नंबर उन्हीं हों अमर नबी मुस्तफा مندل لدی اشواہو اندہو اللہ بی ایدنی خدر حکم پرکتو ہوئے شرب و اگرئی جنی موک کھلوین انہی آمار پیو محبوب مصطفیٰ اچھا واجب اللہ سبحان اللہ امی جی شرب و پتو حدیث پاک دیئے شروع کرے چلا آیت کریمہ شبک کی شیٹیو چلا حضرت انس ابن مالک رضی اللہ عنہ حدیث اچھا واجب اللہ سبحان اللہ شیطو پیتی میری جگت کے حالت میں کرے دیئے آرکتی حدیث بعد شفاعتر مملائی شموست قیامتر مہتانر پرن واقعی ہیں ایتو لمپا حدیث آدھا کورا جابے نا مدہ قدر نٹینی آن بشنت کی راجی ایل اکر مدہ ارمانش نائی منا ہوئے آسے کتا بولن نا آسے شبر کا سے تھاکنے ہو منا ہوئے مطر کتا شورنے نائی مطر کتا شورنے نائی بابا رے امرا دوی پائر زنتو کوئی پائر زنتو دوی پائر زنتو ایک ٹی چار پایا زنتور کچھے جو دی میتر گھوبر تا تورے دوا ہوتا اون گویال محیش گرو گابی بیرا دوبا میش ساگول ایک ٹی کیو ایک ٹکرو مانشو عمر ابن الخطاب حدیث ایک ٹکرو مانشو چربی جکتا امرا کھیتے بیتے گا اللہ اکبر چار پایار ایکٹی جنتور کانے جو دی ایک ادھر تک تُلے دوا ہاتھو جی تُکے زبے خود کوا ہوگی نیتو تُر جنن نیچی تُکے میزبانی دوا ہوگی تُکے عیسالے صحابے زبے کورے دوا ہوگی تُکے کوشائی زبے کور بے ایک ادھر تک جو دی ایک بار چار پایار جنتور کانے نمتے تُلے دیتے پاکتام خدار قسم کورے بولتے لگلے جے سوش شادو ایک ٹکلو مقصد چوروی جوتو امرا کھائیتے بیتم نے اور امرا دوی پائر زنتو پوتی دوینی پوتی نیو کلو نفسی دائی گتل موت بزہوار ساتے ساتے میتو جے ابوشن سوی ایکانے کنو شندے ہیں ابوکاس نائی سوٹا شنطان جکن مک پھوٹے ساتے ساتے برینے سے جائی مدو نیچی مربتو نیچی قبرستانے پاسے کے لئے ماں نائی بابا نائی دادا نائی بندو بندو نائی ایک ایر پر ایک چلے جائی شبہ جنن انتر کن نہ دے کار جنن امرا ای اپک کمان فروڈ بازت زندگی بی بی جنن سنتانے جنن بلڈنگ بارے جنن بندو بندو بارے جنن اور اللہ قرآن بلتے لگنے خبردار بندور سب کی چوب تر بولی دامی کرے گے جیتے لگلی ایک بار بکے حد دیا بال تیو تو تر نا ایک بار بولنا توی کار امر منی مولا اعلان دیلن
inna lillahi wa inna ilayhi rajiun ঠিক কিনা বাবারা এই কথা সত্যি না মিথ্যা যে বউয়ের জন্য যে সন্তানের জন্য যে বিল্ডিং এর জন্য যে সম্পদের জন্য বাইয়ে বাইয়ে কাটাকাটি বাইয়ে বাইয়ে দেওয়াল বাই থেকে ভুন বিচ্ছিন্ন তরকার সম্পত্তি তালাশ করেন এই করে সেই করে না বউয়ের মন রক্ষার জন্য সন্তানের মন রক্ষার জন্য মাস্টার ডিগ্রি পাস করাবার জন্য বিরাট বিল্ডিং তৈরি করার জন্য কয়দিন থাকব কয়দিন বাঁচব বিবি কি আমার সঙ্গী সন্তান কি আমার সঙ্গী বন্ধু বান্ধব কি আমার সঙ্গী একবার নিজেকে মানদণ্ডের মধ্যে ফেলে জিজ্ঞাসা করি নাই আর যখন মৃত্যুবরণ করে দরদিবার হসরত সে নজর করতে খুশ রহো আয়ে আহলে বতন হম তো সফর করতে ঠিক কিনা আরো জোরে বলেন না টাইলস করা মোজাইক করা বাথরুম শৌচাগার বিল্ডিং কিরে এত কষ্ট কার জন্য করলাম নিজে খাই নাই সুস্বাদু আহার ছেড়ে দিয়েছি বউ ছেলে সন্তানকে মানুষ করার জন্য আজকে কার জন্য রেখে যাচ্ছি ঠিক কিনা ওরা যদি ভালো হইতো খুব ভালো আর যদি ভালো না হয় কথা বলেন না আগুনের বিরাট বিরাট গালার মধ্যে আগুন পড়বে কি পড়বে না একটু কথা বলেন না আল্লাহ আমাদেরকে সুপত্র বলে সেই জন্য বলছি আমরা মৃত্যুর ভয় অন্তরে ঢুকা আমরা দুই পায়ের জন্তু কেন আমরা খেয়াল করছি না মৃত্যু আমাকে ধরবে না মরে অমর হয়ে থাকার ক্ষমতা কারো কাছে নাই সেজন্য আজকে মা হারিয়ে মামুন আর সাদ্দাম দুই ভাইয়ে মিলে আজিম শান নিজের মায়ের ইশারে সোয়াব বানিয়ে মরহুমা জোহরা বেগমের আজিম শান ঈদের মিলাদের নবী সাদাইলেন জোরে বলুন না সুবহানাল্লাহ সে তোমাকে আজকে বিষয় বানিয়ে দিলেন শাফাতুর রাসূল দুনিয়ার জগতের কেউ আমার মাকে আমার বাবাকে আমাকে বাঁচাবার ক্ষমতা নাই আল্লাহ এই ক্ষমতা তুমি কাকে দিলে আল্লাহর কোরআন বলতে লাগলেন সর্ব আগে এই অনুমতি আমার মোস্তফাকে দিলাম তাহলে শাফাতের মালিক কে আল্লাহ শাফাতের মালিক কে শাফাতের মালিক এটা তো মুনি পোলা কুল জাহানের মালিক সুবহানাল্লাহ বলেন না অনুমতি একমাত্র কার আমার মোস্তফার কাছে রাখা জোরে বলুন না সুবহানাল্লাহ সেজন্য আমার আমি একটি হাদিসে পাক ইবনে মালিক রিওয়ায়াত করলেন শাফাআতি লি আহলিল কাবায়র মিন উম্মতি উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ আমি রসূল তো ছোট কাট উম্মতদেরকে বাঁচাইতে আসি নাই আমি তো বাঁচাইতে এসেছি সারা বিশ্বের পারকে পার ভুলন গুনার কাটুরে নিয়ে বসা ওই উম্মতের নারী পুরুষকে বাঁচাইতে আমি এসেছি একটু জোরে বলুন না সুবহানাল্লাহ কত বড় বিরাট মামলা আমার মুস্তাফার শান উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ সেজন্য হযরত আনাস ইবনে মালিকের শাফাতের মামলায় একটা হাদিসে বার কিছু তেলাওয়াত করব আমি শুনতে কি আপনারা রাজি মনে থাক রাখতে পারবেন গর্ত ছাড়তে পারবেন না ঘুম তো ছাড়তে পারবেন না এই বউ এই সন্তান এই বিল্ডিং আপনাকে জান্নাতে নিয়ে যাবে যাবে কথা বলেন না দরদ কার বেশি বললাম মা বাবার চাইতে নবীর বেশি না কম আমার নবীর বেশি উম্মতের ছোট ছোট গুণগারদেরকে পাক করে দিলেন গৌসে পাক খাজা গরিবে নামাজ তাদের শিষ্য আউলিয়াই কেরামদের কাছে ঠিক না আর আমার নবী বলতে লাগলেন পাহাড়কে পাহাড় পরিমাণ গুণা নিয়ে যারা কাঁদবেন আমার উম্মতের নারী পুরুষ ওদের দায়িত্ব আমি মুস্তফার হাতে ওদের চোখের বাণী কেউ মুছে দিতে পারবে না আমি রসুল তাদের চোখের বাণী মুছে দিব একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ সেতু বন্ধুরা আমার আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা قال হাদাসানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইদা কানা ইয়াউমুল কিয়ামাত ইদা কানা ইয়াউমুল কিয়ামাত মা জান্নাস বাদুহুম ফি বাদিন ফায়াতুনা আদম ফায়াকুলুনা اسمع لنا الى ربك فيقول لست لها ولكن عليكم بابراهيم خليل الله سبحان الله فانه خليل الرحمن فانه خليل الرحمن একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ডক্টর তাহিরুল কাদেরী সাফাত হাদিস থেকে এক নম্বর হাদিস যেটা বের করলেন ওই হাদিসে বলো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আমার প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাফাকাতের মধ্যে বসে আলোচনার মধ্যে যখন বসলেন সবাই সাহাবায়ে কেরামরা কাঁদতে লাগলেন আমার নবী বললেন তোমরা কাঁদতে লাগলে কেন সুবহানাল্লাহ বলেন না বলজি ইয়া রাসূলুল্লাহ আপনি তো খাতিমুন নবী আপনার পরে তার কোনো নবী আসবে না কোটি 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 উম্মত আপনি মুস্তাফা হবে ইয়া রাসূলুল্লাহ আমাদের কোন অবস্থা হবে আমরা কেমন করব ছোট ছোট ত্রুটি তো আমাদের মধ্যে থাকবেই আসলে নাই আমার নামাজ যে কবুল হলো আমার কাছে কোনো দলিল আছে রোজা কবুল হলো দলিল আছে হজ কবুল হলো দলিল আছে যাকাত কবুল হলো দলিল আছে খোদার কসম একটা জিনিস কবুলের দলিল আছে সেটা হলো মুস্তাফার জিকির দরুদ পাক মিলাদ পাক সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ আরে বাবা রে নবীর প্রেম যদি অন্তরে জায়গা পায় চিরতরে বেদিন হলেও সে কলমা পড়তে পারে একটু জোরে বলুন না সুবহানাল্লাহ ওরা তো নাইবে রাসূল আমার ভাই ঠিক না আমার নবীর নূরানি বডি মুবারক সম্পূর্ণ রূপে কাফেরা নবীর চেহারা না দেখার জন্য পেমা জংলায় ঘর তৈরি করলেন আর আমার নবী কোন যুদ্ধের ময়দান থেকে যাওয়ার পথে নূরানি পিঠ মুবারক ওই বুড়ির তৈরি করা দেওয়ালের সাথে লাগে জোরে বলুন না সুবহানাল্লাহ আমার নবী কত বড় সাফাতের মালিক আল্লাহু আকবার যে বুড়ি শুধু সখীদেরকে নিয়ে একটা জঙ্গলের মধ্যে বাড়ি তৈরি করলেন যে মুস্তাফার চেহারা দেখবো না তাহলে যদি এখানে আসে সুবহানাল্লাহ তাহলে বুড়ি কি করবে বলি তুই আমাকে তোমার জামাই টাকা বাবার টাকা অনেক টাকার মালিক তোমাকে আমরা মাসিক বাজার দিয়ে আসবো একটা ঘর তৈরি করে দেব আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের চেহারা যেন তোমার চোখ না পড়ে বলে আমি বন্ধ করে ফেললাম এতটুকুর মধ্যে ঘর তৈরি করে চলে গেলেন আর আমার নবী একদিক দিয়ে গেলেন আর একদিক দিয়ে আসতে লাগলেন নির্দিষ্ট পথ দিয়ে না এসে ওই বুড়ির বাড়ির পাশ দিয়ে আসতে লাগলেন সুবহানাল্লাহ আমার নবী বললেন তোমরা যার যার জায়গায় বেডিং খোলো আর না খোলো বসো না আমি রসুল একটু এখানে কানে দেখতে পাচ্ছি পিঠটা লাগিয়ে ওই বুড়ির দেওয়ালের সাথে সুবহানাল্লাহ সামান্য একটু আরাম পাইলেন মুস্তাফা যে তার দেওয়ালের সাথে পিঠ দিলেন আমার আল্লাহ বলতে লাগলেন জানি দুশমন দুই টুকরো করে ফেলবে নবীর চেহারা দেখবে না আর সেই মুস্তাফা তার দেওয়ালের সাথে যখন পিঠে গেল জিবরিল আমার মনে মনের কাছে আপিল করলেন আল্লাহ আমাকে একবার অনুমতি দি এই বুড়িকে টুকরো টুকরো করে ছাড়ি যে নবীর জন্য খোদা পাগল যে নবীর জন্য খোদা সৃষ্টি পাগল আর ওই নবীর চেহারা না দেখার জন্য বেমা জঙ্গলের মধ্যে ভাই আজকে না জানি মাওলানা তোমার মনসা কি আমার নবী তো সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন নবী যখন নূরানি পিঠ মোবারক লাগিয়ে দিলেন আল্লাহ বদলে জিবরিল কেমন লাগে তোমার বলছি আল্লাহ অনুমতি চাই এই বুড়িকে একটু করে শায়েস্তা করি আমার আল্লাহ বলেন আচ্ছা কুদরতের তাবাসসুম দিলাম এই জিবরাইল মারা তো দূরের কথা আমার কুদরতের মন চায় ওই বুড়ির অন্তরের মধ্যে মুস্তাফার পে জ্বালিয়ে দাও আল্লাহ আরে জোরে আরে হরে হরে জিবরিল বলতেন ইয়া আল্লাহ মামলা ভিন্ন কেন এই বুড়িকে তো বালা করে মার দেওয়ার দরকার চেহারাও নবী দেখবে না আর তাকে তাকে আগুন দিয়ে জান্নাত দেবে বলছি তুমি বুঝবা না করো না ইয়া আল্লাহ যাচ্ছি তবে একটু করে শুনেলে মনটা ভালো লাগতো সুবহানাল্লাহ এই জিবরিল ওই বুড়ি তৈরি করে দেওয়াল আমার নবী একটু আরাম পেয়েছে নবী কি পাইলেন আরে জোরে একটু করে আরাম পাইলেন আমার মুনি বলতে লাগলেন ও জিবরিল যদিও বা
আমার নবীর জানি দুশমন আমার মুস্তফার নূরানি পিট মুবারক যে পুরে জামারে লেগে গেল আমার নবী আজ কেন পেল ওই বুড়িকে আর জাহান্নামে জ্বলতে আমি দেব না আমার নবীর আরামিয়তের কারণে জানি দুশমন বুড়িকে ও জিবরিল প্রেমের আগুন লাগাও অন্তরের মধ্যে আমি তাকে কলমা দান করে দেব জান্নাত তাকে আমি উপহার বানাইব আর জোরে যদি একজন জাহান্নামীর ঘরের মধ্যে অন্তরে না ঘরের মধ্যে দেওয়ারের সাথে পেয়ে যান ওখানে মুস্তফার যদি পিট মুবারক লেগে নবী একটু আরাম পেয়ে যায় ওই আরামিয়তের কারণে ওই পুরীকে আল্লাহ যদি কলমা পড়ায় দেয় তো আমরা ইমানওয়ালাদের মানলাম জাহান্নামের পাওয়ার ক্ষমতাও নাই সুন্নি মুসলমানদেরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাই সুবহানাল্লাহ ঠিক কিনা বাবারা সেই জন্য বলছি বন্ধুরা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আমার মুস্তফার কাছ থেকে রওয়ায়াত করতে লাগলেন إذا كان يوم القيامة ما جاء الناس بعضهم في بعض فيأتون آدم فيقولون اشفع لنا أمر مأمور مصطفى إعلان جدا قيامة الميدان مانو جلد كنا كتا হবে একে অপরের সাথে বোড়াবুলি করবে ইয়া আল্লাহ আমাদের কি হবে আমাদের কি হবে ইয়া তুনা আদম সব আদমকে তাকিস করে ধরবে তুমি আমাদের প্রধান মানবের মধ্যে প্রধান নবীদের মধ্যে প্রথম উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ ফায়াকুলুন ইসফালানা ইয়া আমার বাবা আজ আমাদের জন্য শাফাত করো ইলা রব্বিকা আপনার প্রভুর কাছে উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহান ফায়াকুলু সাথে সাথে তিনি বলবেন লাসনু ইসলাম ولكن عليكم بإبراهيم فإنه خليل الرحمن